আজকে আমরা এ বর্ণের কতগুলো সাউন্ডস আছে, কতগুলো উচ্চারণ আছে সেটা আমরা আজকে দেখব। আমরা এ বর্ণটাকে এই বলি আর হচ্ছে এ বলি, যে যাই বলি আমাদের মনে রাখতে হবে যে এ বর্ণের ইংরেজি ভাষায় টোটাল 5টা সাউন্ডস আছে। প্রথম সাউন্ডসটা একটু দেখি, এটা হচ্ছে শর্ট এ সাউন্ড। অ জফল আকার আমি বাংলা ভাষায় এখানে লিখেছি, দেখেন এটার মধ্যে কোনো টান হবে না, এটার মধ্যে কোনো টান হবে না, অনেকটা আমাদের বাংলা বর্ণের এ বর্ণের মতো উচ্চারণ হবে, অনেকটা এ বর্ণের মতো উচ্চারণ হবে অনেকটা, বাট পুরোপুরি এ বর্ণের মতো না। ওকে, ফর এক্সাম্পল, আর এটা কি কখন উচ্চারণ হবে? সাধারণত যখন এ বর্ণটি তার আগে এবং তার পরে দুটি কনসোনেন্ট দ্বারা যুক্ত থাকবে, সাধারণত সেই বর্ণ শব্দগুলোকে আমরা কি এ বর্ণের উচ্চারণ অজফলা আকার বা অনেকটা এর মতো করব। এ ফর এক্সাম্পল, BAT ব্যাট, রাইট? BAT ব্যাট, CAT ক্যাট। আমি কিন্তু টান দিচ্ছি না, খেয়াল করেন। BAT ব্যাট, CAT ক্যাট, ওকে, MAT ম্যাট, রাইট? তাহলে অনেকটা কিন্তু এর মতো উচ্চারণ হচ্ছে না। আপনি বলতে পারবেন এরকম BAT এরকম বলা যাবে না, ব্যাট ব্যাট এরকম বলা যাবে না, হ্যাঁ? তাহলে এটার উচ্চারণটা কি অনেকটা আমাদের বাংলা বর্ণের এ বর্ণের মতো। কখন হবে এটা? যখনই এ বর্ণটি তার বাম দিকে এবং তার ডান দিকের বর্ণকে অ্যাডজাস্ট করে, ঠিক আছে, উচ্চারিত হবে, তখনই আমরা কি করব? এই এ বর্ণের উচ্চারণটা আমরা এরকম করব। ওকে, ফাইন। আমরা সহজভাবে যদি বলি, এটাও বলতে পারি, হ্যাঁ, যে এ বর্ণটি যদি সাধারণত তার ডান দিকের কনসোনেন্টের সাথে মিলিত হয়ে উচ্চারিত হয়, তখন মনে রাখতে হবে যে সেটা কি, এর উচ্চারণটা হবে কি অনেকটা অজফলা আকার, এরকম উচ্চারণ হবে, অ্যাট, রাইট? ফাইন। তাহলে আমরা এরকম কিছু ওয়ার্ড আমরা একটু দেখি। BAT ব্যাট, CAT ক্যাট, MAT ম্যাট, রাইট? RAT rat, তাই না? ওকে, DAD ড্যাড, রাইট? ড্যাড, ওকে, ফাইন। আচ্ছা, এবার আসি, মজার ব্যাপার হচ্ছে কি জানেন, যখন আমরা এই উচ্চারণ কখন হবে, এ বর্ণের উচ্চারণটা এই কখন হবে, এই আমাদের মনে রাখতে হবে। সাধারণত এই শব্দটি যখন দেখব আমরা তার ডান দিকের কনসোনেন্টের সাথে একটা ই বর্ণের সংস্পর্শে আসছে, তখন আমরা এই উচ্চারণ এই করব। ফর এক্সাম্পল, আমরা এখানে লিখেছিলাম BH ব্যাট, এখন আমি এই ব্যাটের সাথে আমি যোগ করে দিলাম হচ্ছে ই, এই ই বর্ণের কারণে এর উচ্চারণ চেঞ্জ হয়ে যাবে এখন, রাইট? আমরা এতক্ষণ পড়েছিলাম হচ্ছে BH ব্যাট, CAT ক্যাট, MAT ম্যাট, রাইট? তাই না? ওকে, এখন কি হবে তাহলে? ই বর্ণ যোগ করার কারণে এটা হয়ে যাবে বেট, বেট, ওকে, বেট, ওকে, ফাইন। তেমনি করে CATE কি হবে? খেট, কি হবে? খেট, এই উচ্চারণ হচ্ছে, তাই না? খেট। তারপরে কি হবে এটা? MAT মেট, রাইট? ওকে, আবার দেখেন, আমরা বললাম বেসিক, বেসিক, রাইট? কেন বলি? কারণ হচ্ছে এই যে এস এর পরে আমরা একটা ভায়োলকে দেখতে পাচ্ছি, অর্থাৎ সাধারণত কনসোনেন্ট এর পরে যে কনসোনেন্টটা থাকবে তারপরে যদি আমরা একটা ভায়োলকে খুঁজে পাই, রাইট, তখন বুঝতে হবে যে এর উচ্চারণ তখন এই হয়ে যাবে অনেকটা বেসিক, রাইট? যেমন FAM, এটার উচ্চারণ কি হইল? ফ্যাম, রাইট? কিন্তু যদি বলি ফেম, রাইট? তেমনি করে CAM ক্যাম্প, বাট যদি বলি কি হচ্ছে? খেম, রাইট? CAN ক্যান, রাইট? CAN ক্যান, কিন্তু যদি বলি CANE খেম, রাইট? দিস ইজ দ্য ফ্যাক্ট। তাহলে আশা করি আমরা দুটি উচ্চারণ শিখে গেছি অলরেডি, এ বর্ণের উচ্চারণ কখন কি হবে। এবার আসুন, এটা হচ্ছে লং আ সাউন্ড, ওকে, একটু টান হবে এখানে, এই জন্য আমি মাঝখানে একটা হাইফেন দিয়ে রাখছি এখানে, ওকে, আকারের মধ্যে ও এর সাথে আকারের সাথে এখানে আমি হাইফেন দিয়ে রাখছি, বোঝানোর জন্য একটা টান হবে, ওকে, ফাইন। তাহলে আমি যদি বলি এরকম,
ফর এক্সাম্পল আমি বললাম যে সি এ আর, এই যে এখানে এর উচ্চারণ কি হবে? আ হবে। কেন হবে? আমাদের মনে রাখতে হবে এই এ বর্ণটি যখন আর এর আগে আসবে তখন সেখানে আপনাকে একটা টান দিতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? সি এ আর, এবং এর উচ্চারণটা কি হবে? আয়ের মতো হবে, একটু টান হবে। তাহলে সি এ আর কি হচ্ছে? খার, রাইট? সে খা। বি এ আর, বার, রাইট? এফ এ আর, ফার। টি এ আর, ঠার। ওকে, তাহলে আশা করি আমরা মোটামুটি আমাদের ক্লিয়ার, তাই না? আচ্ছা, ওকে, তাহলে আমরা জানলাম যে এখানে আমি উদাহরণগুলো লিখে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। ব্যাট, খ্যাট, হ্যাঁ, ব্যাট, খ্যাট, ম্যাট, রাইট? এখানে আমরা কি লিখেছিলাম? BAT, বেট, খেট, রাইট? মেট, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ। আর এখানে CAR, খার, ফার, হ্যাঁ, ঠার। ঠার মানে কি? আলকাতরা, তাই না? ওকে, ফাইন। এবার এটা হচ্ছে কি? এটা হচ্ছে শর্ট আ সাউন্ড, রাইট? এটা হচ্ছে কি? শর্ট আ সাউন্ড। ওকে, ফাইন। এখন এইটা কখন উচ্চারিত হবে? যখন আমরা দেখব সাধারণত আ শব্দটা মানে এই বর্ণটা, এই এ বর্ণটা যখন বাক্যের শেষে কোনো কনসোনেন্টের সাথে যুক্ত না হয়ে উচ্চারিত হবে, বাক্যের শেষে আসবে, অথবা মোট কথা সে তার ডান দিকের কনসোনেন্টের সাথে যুক্ত হবে না। ফর এক্সাম্পল আমি এরকম বললাম যেমন এ ভি ও ইউ টি, এখানে বি ও ইউটি একসাথে চলে গেছে, আটা আলাদা হয়ে গেছে। তাহলে এই এ বর্ণটা যখন আলাদা উচ্চারিত হবে, পৃথকভাবে উচ্চারিত হবে, তখন এর উচ্চারণটা শর্ট আয়ের মতো হবে, অ্যাবাউট, অ্যাবাউট, অ্যাবাউট। তেমনি করে এই যে দেখেন তো এখানে এ বর্ণটা কিন্তু আলাদা উচ্চারিত হচ্ছে, রাইট? মানে এ তার আগের বর্ণ এম এর সাথে যুক্ত হয়ে উচ্চারিত হচ্ছে, কিন্তু এর পরে কোনো বর্ণ নাই, কোনো কনসোনেন্ট নাই। বর্ণ বলতে আমি কনসোনেন্টকে বোঝাচ্ছি, কনসোনেন্ট এখানে নাই। তাহলে কি দাঁড়াচ্ছে? সেনমা, সেনমা, রাইট? সেনমা। তাহলে তেমনি অ্যাবাউট, অ্যাবাউট, অ্যাবাউট। তেমনি করে along, along, আমি কিন্তু টান দিচ্ছি না, এখানে কিন্তু টান দিয়েছিলাম, খার, ফার, ঠার, বাট এখানে about, আমি এখানে টান দিচ্ছি about, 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 along, ওকে? সিনেমা, সিনেমা, ওকে, ফাইন। আচ্ছা, এবার ও সাউন্ড কখন হবে? এই যে দেখেন এ বর্ণটি যখন ডাবল এল এর আগে আসে, এ বর্ণটি যখন ডাবল এল এর আগে আসে, ওকে, তখন কিন্তু এর উচ্চারণটা ও হয়ে যায়, অনেকটা ওকারের মতো, রাইট? যেমন আমরা দেখলাম VAL, আমরা তো পড়ে আসছি বল, আসলে এটার উচ্চারণ বল হবে না, অ হবে না, এর উচ্চারণটা অ হবে না, ওকারের মতো হবে। এটা বল, এটা কি হবে? BALL, বল, বল, ওকে, বল। তেমনি করে CALL কি হবে? খল, খল, রাইট? এটা কি দাঁড়াচ্ছে? বল, রাইট? এটা কি দাঁড়াচ্ছে? খ, খ, রাইট? সি এর উচ্চারণটা পুরোপুরি খ হবে না, আমি বোঝানোর জন্য লিখলাম, পুরোপুরি খ হবে না, খোল এরকম হবে না, খ, খ, খও না কও না, মাঝামাঝি। তাহলে ব, ব, খ, TAL কি হবে? ঠ, রাইট? MALL, আমরা তো সবাই মানে সবসময় বলে আসছি শপিং মল, আসলে শপিং মল হবে না, মল, মল, শপিং মল, ওকে? তাহলে আমরা আশা করি বুঝতে পারলাম যে কখন এ বর্ণটা কোন জায়গায় কিভাবে উচ্চারিত হবে, রাইট? এ বর্ণের 5টা উচ্চারণ, এই 5টা জায়গায় 5 ভাবে উচ্চারিত হবে। এই তো হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে আরো এরকম উচ্চারণ কিভাবে করা যায় সুন্দরভাবে, কিভাবে সহজে উচ্চারণ শেখা যায়, হ্যাঁ, এই বিষয়গুলোকে আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।